নরম ভোরের রোদ জানালায় এসে পড়ছে আর লালু বিড়াল চুপচাপ বসে আছে। আগে সে আমি কি সত্যই সুখ হারিয়ে ফেলেছি? কেন যেন কিছুই ভালো লাগছে না আজকাল। অনেক ভেবেচিন্তে লালু সিদ্ধান্ত নিল আজ সে তার হারানো সুখ খুঁজতে বের হবে। ব্যাগে লুচি রাখলো, গলায় ছোট একটা ঘন্টি পরলো আর বেরিয়ে পড়লো নতুন যাত্রায়। নরম সকালের হাওয়া, শান্ত গ্রামের রাস্তা, সুখ খুঁজতে লালুর হাঁটা শুরু। এ সময় তার সামনে হাজির হলো ইঁদুর বন্ধু মিকু। মিকু জিজ্ঞেস করলো, এই লালু, এত মনমরা কেন? লালু মাথা নিচু করে বলল, সুখটা হারিয়ে ফেলেছি মিকু, ওটাই খুঁজতে বের হয়েছি। চলো তাহলে আমিও তোমার সাথে যাব। যদি আমরা দুজন মিলে খুঁজি তাহলে সুখ অবশ্যই পাওয়া যাবে। দুজন পাশাপাশি হাঁটতে হাঁটতে পৌঁছে গেল পাহাড়ের কাছে। হঠাৎ চারপাশে রহস্যময় আলো ছড়িয়ে পড়লো। একটি ঝলমলে জাদুর গাছ দেখা দিল। পাতাগুলো সোনালি আলোতে জ্বল করছে। লালু গাছটাকে আলতো ছুঁতেই গাছটা নরম কণ্ঠে বলল, সুখ কখনো হারায় না, তুমি শুধু ভুলে যাও লালু। গাছের চারপাশে আলো ঘুরে উঠল। তারপর গাছ লালুর পুরনো স্মৃতি দেখালো, যে সময় সে হাসতো, খেলতো আর লুচি খেত। সেই মুহূর্তগুলো দেখে লালুর চোখে জল চলে এলো। সে ফিসফিস করে বলল, আসল সুখ তো। মিকু খুশিতে লাফাতে লাগলো। বন্ধুর মুখে হাসি ফিরে এসেছে, এটাই তার কাছে সবচেয়ে বড় সুখ। লালু আর মিকু বাড়ির পথে রওনা দিল। সূর্যাস্তের আলোয় চারপাশটা আরো সুন্দর লাগছিল। বাড়িতে ফিরে লালু টেবিলে বসে লুচি খেলনাবার সেই পুরনো হাসিটা ফিরে এলো মুখে। লালু বলল, সুখ খুঁজতে দূরে যেতে হয় না, সুখ আমাদের ভেতরেই থাকে, আমরা শুধু ভুলে যাই।